নার্সেস ইউনিটির সিস্টার করবী কর দিদিকে তিনি একটি সঙ্গীত পরিবেশন করবেন এবং আমাদের সামনে কিছু কথা বলবেন। সমস্ত উপস্থিত আমার সহকর্মী, সিনিয়র ডক্টর, সিস্টার এবং সহনাগরিকরা, সবাইকে আমার প্রণাম। 1 বছর আগে ঠিক এইখানে এই আরজিকর হসপিটালেই এসেছিলাম এক প্রতিবাদের আলো জেলে। সেই প্রতিবাদ 1 বছর ধরে চলছে। আজকে আবার উপস্থিত হয়েছি। একটু আগে আমাদের বিপ্লব দা এবং আরও অনেক বক্তা বলে গেছেন। বিপ্লব দা বিশেষ করে বললেন যে 2টো শ্রেণীতে ভাগ হয়ে গেছে। একদম ঠিক কথা। যে একটা শ্রেণী আছে যারা হচ্ছে দুর্নীতি করেই চলেছে, আর এক হচ্ছে যারা প্রতিবাদ করেই চলেছে। কিন্তু মনে রাখবেন, যারা দুর্নীতি করেই চলেছে তাদের কিন্তু একদিন পিছন ঘুরে দেখতে হবে, পিছনের সেই কালো জায়গাটা দেখতে হবে। আজ মনে হচ্ছে খুব উজ্জ্বল দিন, কিন্তু এমন একটা দিন আসবে জীবনের শেষ সময়ে যখন মনে হবে যে আমি এটা কি করেছি, পিছন দিকে তাকাতেই হবে। কিন্তু যারা প্রতিবাদ করছে তাদের আলো কিন্তু প্রতিবাদের আলো সারা জীবন চলবে এবং চলতেই থাকবে। ঠিক যেমন আমাদের পিছনে কোনো ভয় নেই, আমাদের পিছনে কারোর পিছুটান নেই। আমরা প্রতিবাদী, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মও করি প্রতিবাদী। তাদেরকে আমরা দুর্নীতি থেকে মুক্ত, দুর্নীতি এই হিসাবে সমাজ গড়ার শিক্ষা তাদেরকে আমরা দিই। অতএব আমাদের সঙ্গে সেই ভয় কিন্তু চলে না। আমাদের সঙ্গে সাহস সবসময় আমাদের সঙ্গে সহগমন করে। আমাদের বুকের সাহস আমাদের সঙ্গে থাকে। আমি একটা ছোট্ট গান গেয়ে আমি আমার এই এটা শেষ করব। আমি ইএসআই হসপিটালের একজন নার্সিং অফিসার। এবার তোর মরা গানে এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়াদড়ি। এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা। হাতে নাই রে কড়া কড়ি, দিনে দিনে বাড়লো দেনা। ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। ওরে ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। ওরে দেখলে দে পাল তুলে দে, দেখলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি।
এবার তোর মহরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি, জয় মা বলে ভাষা তোরি। ধন্যবাদ।